আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো রয়েছেন। ওবিএস স্টুডিও নিয়ে আমরা অনেকেই অনেক ধরনের সমস্যায় পড়ে থাকি। তবে এই সমস্যাটি অনেকেরই ক্ষেত্রে হয়ে থাকে। যেমন মিডিয়া সোর্সের মাধ্যমে কোনো ভিডিও কম্পিউটার থেকে বা ল্যাপটপ থেকে যুক্ত করার পর সেটির সাউন্ড আসে না। তো সাউন্ড না আসলে সেটি কিন্তু আপনার ফেসবুক বা ইউটিউবে লাইভও করা যাবে না। সেক্ষেত্রে একটি দারুণ সমস্যা হয়। এটি হতে পারে কোনো কারণে, হয়তো কোথাও চাপ লেগে সেটিংটা পরিবর্তন হয়ে গেল, অথবা পরিবর্তন করে ফেলেছি, আমি বলতে পারি না। সেক্ষেত্রে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে সমাধানটি আপনারা করবেন। ধরুন আমি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব, একটি ভিডিও যুক্ত করব, তার জন্য মিডিয়া সোর্সে ক্লিক করব, ওকেতে ক্লিক করব। এখন কোন ভিডিওটি আমি যুক্ত করব তা আমাকে ব্রাউজ করে দেখিয়ে দিতে হবে। তো আমি ব্রাউজে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে অ্যাপ ফোল্ডারে আমার ভিডিওটি রয়েছে, আমি অ্যাপ ফোল্ডারে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে থেকে অলে ক্লিক করে দিচ্ছি, আইটি টেক বাংলা প্রোতে ক্লিক করছি, মোবাইল ভিডিও লাইভ এই ভিডিওটি আমি এনে ওপেনে ক্লিক করছি। এবং ভিডিওটি যদি আমি বারে বারে চালাতে চাই তাহলে লুপ অপশনে ক্লিক করে দেব। আমি লুপ অপশনে ক্লিক করে দিচ্ছি, দেন ওকেতে ক্লিক করছি। এখন কিন্তু আমার ভিডিওটি চলে এসেছে, কিন্তু ভিডিওতে কিন্তু কোনো সাউন্ড নেই। এক্ষেত্রে আপনি করবেন কি, এই যে নিচের দিকে অডিও মিক্সচার রয়েছে তাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে 3 ডট লাইন রয়েছে তাতে রাইট বাটন ক্লিক করবেন, অ্যাডভান্স অডিও প্রপার্টিসে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখুন মিডিয়া সোর্স নামক একটি অপশন রয়েছে, তার সোজাসুজি এখানে মনিটর অফ রয়েছে। আপনারা এখান থেকে ক্লিক করবেন, মনিটর অ্যান্ড আউটপুট ক্লিক করে ওকে দিবেন, ক্লোজ করবেন। এই যে দেখুন আমার ভিডিওটির ভয়েস কিন্তু চলে এসেছে। ইমেল দিয়েও সাইন ইন করতে পারবেন। তো এভাবে বা এই পদ্ধতি অবলম্বন করে মিডিয়া সোর্স যুক্ত করার পর যদি ভয়েস না আসে, আপনি নিজেই তা সমাধান করে নিতে পারবেন। তো আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের জন্য উপকৃত হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। টিল দেন, আল্লাহ হাফেজ।